যাই দুধ দোহনে তো হয়ে গেল, গ্রামে যা বেচে দিই আমি, নালে আবার দুধ আমার বিক্রি হবে না। খুকে যা বেচে দিই গে দুধ নিবা গো, দুধ আপনার দুধ যে লড়ছে পাতলা কেন তো দুধ? আমার দুধ পাতলা না, ঘন দুধ আমার। আমার মতন দুধ কোনো জায়গায় পাবেন না। ভালো সাদা ধবধবে দুধ, টাইট মাল আছে আমার, ভেজাল মাল বেচিনি আমি। আপনার দুধ তুলিয়া দেখান দেখি, পাতলা নাগার হতে বুঝতে পারবো। ওই দেখেন দেখেন, আমার দুধের মতন কোনো জায়গায় দুধ পাবেন না, জানেন। দেখেন ঘন দুধ, দেখেন কত ঘন দুধ। আর আপনি বলছেন কি পাতলা দুধ, দুধ নিতে হবে না জান। দুধ নিবেন না কিছু না, শুধু সময়টা আমার নষ্ট করলেন। এখন যে আমার 20 লিটার দুধ বিক্রি হয়ে যেত, জান বেকার সব ছেলেবেলা শুধু টাইম লস করে দিল। আমি দুধ নিতাম গো ভাই, আপনাদের তো ফ্যাটই নাই, তো কি করে নিব? দুধে ফ্যাট নাই মানে দুধ ফ্যাট তুই ফ্যানা তুলে দিন আমি। দুধ তো লড়বি, দুধ লড়বে না। ঘোলটা বেঁচে আসি, খুব ভারী, এত আইলিয়া যাবো মাথায় তুলে এলি। গোটা গিরাম গিরাম ঘুরিয়ে বেড়াইতে হবে যে গোল। জানিস ভাই আসারুল, আজকে সকালে একটা দুধ দাওয়া এসেছিল বুঝলি, যে দুধ কিনতে এলাম না, আজ মনের অবস্থাটা খুবই খারাপ। পাতলা দুধ দিলে লিটার না, দুধ দিলে না, অন্য জিনিস খেতে হবে তাহলে। এই যে ঘোল, টাটকা ঘোল নিবে নাকি গো? ঘোল নাকি গো? ঘোল আছে ওদের ভাই, ঘোল আলা চলে আছে। হ্যাঁ চল ঘোল আলা আছে, যখন ঘোল কিনবো চ তো চ কিনবো। আজকে তুই তো আবার সকালে দুধ কিনতে যা, দুধ কিনতে আসিনি, চ চ আজকে ঘোল কিনে খাবো। ঘোল এই ঘোল আলা, ঘোল নাও দেখি কিরম ঘোল দেন আপনারা। হ্যাঁ লিবো, ঠিক আছে দেখেন। আগো ভাই ঘোল তো ভালো লাগছে, ঘোলের দাম কিরকম ভাই? আমার ঘোল 100 টাকা গিলাস গো। হ্যাঁ 100 টাকা গিলাস ঘোল, ঘোল খেকে থেকে আমার দুধ খেকে মেলা ভালো। তাই রে ভাই, ঘোলের যে দাম শুনে ধীর কাছেন, আমার কি ঘোলের গুণ জানেন আপনারা? আপনার ঘোলের কি গুণ বলেন ভাই শুনে তাহলে একটু। আমার ঘোল যদি খান না তাহলে 10 দিনের মাথায় আপনার বিয়ে হয়ে যাবে, আপনার বউ বাড়ি থেকে কোনোদিনও যাবে না। আমার ঘোলের এ গুণ সত্যি ভাই সত্যি। হ্যাঁ তাহলে ভাই একটু ঘোল দেন তাহলে খেয়ে দেখি। না না আমি ঘোল দিতে পারবো না, ঘোলের খুব দাম। দেন সব আমি ঘোল কিনে নিবো, খেতে ভালো হইলে। ও সব কিনে নেবেন? হ্যাঁ ভাই রে ঘোল ভালো না, পচা ঘোল। ও যে ওই শালা যে বললে ভালো ঘোল, তাহলে ওই শালা ঘোল কি খাওয়াবো? হ্যাঁ ও আমাকে পচা ঘোল খাওয়াইছে, ওকে আর ঘোল খাওয়াবো আমি, মুখ ধরছি তুই ঢালবি। আমি শুনবো তোমার ঘোল খাওয়াবো ভাই, দাঁড়াও ভালো ঘোল না খাও ভাই। ঘোল খেয়ে শান্তি হলো না, তো মাথায় ঘোল ঢালে দাও, এর ব্যবসা ছুটিয়ে দেও। ঢালে দাও ঢালে দাও ঘোল। আর কোনদিন ব্যবসা করবো না, বিক্রি করে খাবো ভালো।